আসসালামাইকুম এভরিওয়ান, আমরা একটা সেল পোস্ট নিয়ে আসলাম। সেটা হলো 13 প্রো 128 জিবি। ভাইয়া নিচে। ভাইয়া কোথেকে আসছে? নরসিংদী থেকে আসছি। কোনটা নেন? নরসিংদী থেকে আসছে। জি। এটা নিয়ে একটু কথা বলেন আমাদের, মানে কিরকম আচার আচরণ ব্যবহার, প্রাইসটা কিরকম পাচ্ছেন আপনি? বাইরে আচার আচরণ অনেক ভালো আছে। প্রাইসটাও সবার থেকে একটু কমই দিল। আপনার মোবাইলও ভালো কন্ডিশনে, ব্যাটারি হেলথ ভালো আছে। ক্যামেরা বন্ধু বান্ধব যাদের আসে সাজেস্ট করবেন বাড়িতে গিয়ে, যাতে আমাদের শপে আসে আর কি। জি ইনশাল্লাহ বলবো। ঠিক আছে, থ্যাংক ইউ ভাইয়া। আর আরেক ভাই নিচে, বাইরেই ফ্রেন্ড সার্কেল, ছোট ভাই ব্রাদার সবাইকে নিয়ে আসছে। এই যে ভাইয়া নিচে অপো। বলেন। হ্যালো, নরসিংদী থেকে আসছেন না? জি ভাইয়া, নরসিংদী হ্যালো। থেকে আসছি। হ্যাঁ। ওপো মোবাইলটাও আমাদের খুব পছন্দ হয়েছে, আমরা ওই যে আইফোনের সাথে সাথে মোবাইলটা ওপো ভালো মোবাইলটাও দিতে নিয়ে নিলাম। ঠিক আছে, Thank you. থ্যাংক ইউ। আসবেন, হ্যাঁ। ওকে, থ্যাংক ইউ, ধন্যবাদ।